रेकपुरे स्वागत प्रकल्प विरोधी को सख्त झटका श्रीमंदिर परिक्रमा प्रकल्प उपरे रहितादेश देबा को मना कले सुप्रीम कोर्ट प्रकल्प काम जारी रखिबा को सबुज संकेत दैछंती सर्वोच्च अदालत दुईटी स्वतंत्र लीव पिटीशन रद्द करि दैछंती कोर्ट को बहुमूल्य समय नष्ट करितिबारु दुई आवेदनकारी को उपरे लाखे टंका लेखाई जोरिमाना करिछंती सुप्रीम कोर्ट लाखे लाखे लोकों पर प्रकल्प काम होतिबारु एहा उपरे रहितादेश देबा को मना करिछंती सर्वोच्च अदालत खंडपीठ कहते जनस्वार्थ मामला संख्या द्रुत बेगरे वृद्धि पाता लक्ष्य करनेक पिटन प्रचार केन्द्रिक अथवा व्यक्तिगत स्वार्थ सह भी जड़ित अदालत को समय नष्ट करमें एभली पिटन दायर प्रथा को अग्राह्य करु तेणु एभली पिटन गुड़ मूल निपात कले मामला आगक बढ़ी पार ना खंडपीठ कहते राज्य सरकार जो कार्य हाथ को नहीं जनसाधारण सुविधा जरूरी से सबु प्राचीन स्मारक प्रत्नतात्विक स्थल और अवशेष आईन 1958 अनुजी यह छड़ा मंदिर प्रशासन पर पूर्व सुप्रीम कोर्ट जारी करदेश मत यह चली तेणु निर्माण कार्य उपरे रोक लगाई पार्बना परिक्रमा प्रकल्प निर्माण को विरोध कर सुप्रीम कोर्ट में दुईट स्वतंत्र लीव पिटन दायर होता गत मामलार शुणा होता प्रकल्प विरोध में जुक्ति बाढ़ी आवेदनकारी आईनजीवी महालक्ष्मी पावनी से कही प्रकल्प आवश्यक अनुमति देना एवं केवल एनएमए ठारु अनुमति नहीं प्रकल्प कार्य चली प्रत्नतत्व विभाग अनुमति निया नहीं बोली से कही आईनजीवी विनय नाभरे जुक्ति करते जे पुरातन कीर्तिराजी स्थल को बाहर लोकों दिजा उचित नुहे अनेपटे प्रकल्प सपक्ष में जुक्ति बाढ़ी ओडिशा आडभोकेट जनरल अशोक परिजा से कही मंदिर सौंदर्यकरण और श्रद्धा सुविधा प्रकल्प मूल लक्ष्य से एनएमए अनुमति नहीं प्रकल्प निर्माण कर प्रतिदिन प्राय 60,000 लोक पूरी को आसी था सेमान को सुविधा पाई परिक्रमा अंचल मात्र 1% जगार टॉयलेट निर्माण करपरी वरिष्ठ आईनजीवी पिनाकी मिश्र भी प्रकल्प सपक्ष में जुक्ति रखी रथयात्रा बेले 15-20 लाख भक्त पूरी आसी था यात्री सुविधा देवाक सरकार निर्माण कम कर जस्टिस बीआर गावई और जस्टिस हिमा कोहली उभय पक्ष जुक्ति शुणा पर राय संरक्षित रखी आज राय आसी श्रीमंदिर परिक्रमा प्रकल्प मामलार सुप्रीम कोर्ट को राय आसिबा परे 5T सचिव भिके पांडियान श्रीमंदिर जाई महाप्रभु को दर्शन करिछंती बिजेडी सांगठनिक संपादक प्रण प्रकाश दास भी महाप्रभु को दर्शन करी आशीर्वाद नेइछंती 5T सचिव परिक्रमा प्रकल्प कार्यर समीक्षा करिबा नै मध्य संभावना रहिछि ए अवसर में बिजेडी सांगठनिक संपादक प्रण प्रकाश दास कहते विजय होउछि महाप्रभु जगन्नाथों परिक्रमा प्रकल्प महाप्रभु कार्य से निजे ही करुछंती महाप्रभु कार्य चली चालू रहिब 4.5 कोटी ओडियांकर विजय और जगन्नाथ भक्तों विजय एथिपाई महाप्रभु निकट में प्रणिपात श्रीमंदिर परिचालना कमिटी सदस्य कहते महाप्रभु इच्छा रे सुप्रीम कोर्ट ऐतिहासिक राय देते विजय केवल महाप्रभु आशीर्वाद ही हो विरोधी को श्री जगन्नाथ सद्बुद्धि दियंतु बोली कहिसंति परिचालना कमिटी सदस्य जार विश्व जे नियंत्रण करम से निजे से निजे सत्य से निजे पूर्ण से कम सी कर नथिंग से जहाँ मार्गदर्शन देखते जहाँ आम को बतई जो भाया प्रभु चाहते से भाया काम हो आज उच्चतम न्यायालय जहाँ दे प्रभुंर निर्देश ही देखते तेणुक ये कहार किसी ना से प्रभु जगन्नाथ पादर पुणी परिपात कर ओडिया जातिर विश्वर गोटे अति जो संवेदनशील कम आम करें समस्त कहते यहाँ संवेदन नुहे प्रभुंर जो भक्त मैंने आसुले से भक्त मैंने केमी शांति जीवे शांति रे सब बड़े ये प्रभु गोटे लोक जाने भक्तर भगवान ही से भक्त से जहाँ करोन सी कम महाप्रभु को अटकी आम किए सब हम महाप्रभु देखते ही विजय होने देखी जे महाप्रभु निजे यू कर जो प्रकल्प आप जो कहते हेरिटेज प्रकल्प यहाँ आम कहानी कहार सुचिंतित जो स्वप्न थिला कौन थिला किंतु महाप्रभु निजे जाते कारण एत वर्ष धरी जेहेतु या चारिपटे सबू
মঠ বাড়ি থিলা এবং ব্যক্তিগত লোকঙ্কর ঘর থিলা এতে এতে বর্ষ সারি পুরুষ অনুকর্মিকে রহিতলে সেমানে তাঙ্কর মনোভাবর যদি এইভাবে আসি নথান্তা মহাপ্রভুঙ্ক প্রতি ভক্তিভাব আসি নথান্তা সেমানে কদাপি উঠিকি যাই নথান্তে মু প্রথমরি কইছি এ মহাপ্রভুঙ্কর নির্দেশরে এই মহাপ্রভু চাহিছন্তি তাঙ্কর ধামর উন্নতি করিবা পাই এবং সে মমি করিছন্তি একু কোনসি সুপ্রিম কোর্ট রোকি পারিব না কারণ ইয়ে হচ্ছে সুপ্রিম কোর্ট উপরে হি সর্বশ্রেষ্ঠ কোর্ট ইয়ে মহাপ্রভুঙ্কর অখয় মিশ্র অধিক সূচনা দেবা পাই আম সহ অনেক অখয় 5T সচিব এবং মহাপ্রভুঙ্ দর্শন করেছেন এবং বিজেডি সাংগঠনিক সম্পাদক মধ্য মহাপ্রভুঙ্ দর্শন করা পরে পরিক্রমা প্রকল্পর কার্যর সমীক্ষা মধ্য করিবে 5T সচিব কোন প্রতিক্রিয়া আসুচি এবং পুরা বর্তমান চিত্র কোন দেখুছেন সেটারে বিজেডি র সাংগঠনিক সম্পাদক বিধায়ক প্রণব প্রকাশ দাস উভয় মহাপ্রভুঙ্ দর্শন করি সারিছেন এবং করিকি এবে প্রত্যাবর্তন করি সারিলেন কিন্তু তাঁর আজ প্রতিক্রিয়া বহু ভাবপূর্ণ লা কারণ যেভাবে ভাবে আজ সুপ্রিম কোর্টর যেভাবে ভাবে ঐতিহাসিক রায় দেলে পরিচয় প্রকল্প নেই তো সে কহিলে কি এই প্রকল্প কার্য হচ্ছে মহাপ্রভুঙ্কর এবং ভক্ত ভগবান এই প্রকল্প কার্য করা হচ্ছে এতে সরকারের কিছু নাই কিন্তু এই প্রকল্পে আজ যেভাবে ভাবে বিরোধী মানে আপনি জগন্নাথকে নিয়ে কাঠগড়া ঠিয়া করলে সেমানকর পরাস্ত হয়েছে এবং মহাপ্রভু তাঁর কার্য করছেন তেমনি এই প্রকল্প ভক্ত মানে করা হয়েছে এবং এই যে বিজয় আজ হয়েছে এ সরকার নুহে এ 4.5 কোটি ওড়িয়াঙ্কর বিজয় জগন্নাথ প্রেমীঙ্কর বিজয় তেমনি এই কার্য আগুক জারি রহব এবং এই প্রকল্প কার্য নিশ্চিত ভাবে শেষ হব যে প্রকল্পকে করা মুখ্যমন্ত্রী দিনে কে কি এই প্রকল্প কার্য হব এবং মহাপ্রভু তাঁর ইচ্ছার এই কার্য করছেন কে এই প্রকল্প কার্যকে অটকাইবে না এবং আজ মধ্যে মুখ্যমন্ত্রী টুইট মাধ্যমে যে কিন্তু কি এই প্রকল্প কেবল যদি জগন্নাথ ইচ্ছার গোটে পত্র হলি পারে তেমনি এই প্রকল্প কার্য যে হচ্ছে যা বি আজ হচ্ছে তাঁর মহাপ্রভু ইচ্ছা তেমন আজ এ দর্শন করা পরে 5T সচিব এবং বিএড সাংগঠনিক সম্পাদক এই প্রতিক্রিয়া রাখছেন এবং এ সহ মধ্যে তাঁর সেবায়ত মানে মধ্যে স্বাগত করলে এবং খন্দা দিয়ে মধ্যে তাঁর স্বাগত করলে কারণ এই যে বিজয় আজ হয়েছে এই বিজয় সমস্ত সেবায়ত বিজয় জগন্নাথঙ্কর বিজয় এবং মহাপ্রভুঙ্কর প্রতিটি ভক্তর বিজয় তেমনি নিশ্চিত ভাবে এই প্রকল্প যে উদ্দেশ্যে করা হচ্ছে এ কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই এ কেবল ভক্তঙ্ক স্বার্থ ভক্তঙ্ক সুবিধা ভক্তঙ্ক পাই অত্যাবশ্যক ব্যবস্থা পাই এই ব্যবস্থা করা যাইছে যা কি সমস্তে সহযোগ করা কথা কারণ আপনার দেখুছে সেবায়ত মানে মধ্যে ত্যাগ করেছিলে তো নিশ্চিত ভাবে আজ যেতবে মহাপ্রভুঙ্ক দর্শন করে সারা পরে কলেজ জেলাপাড় এবং পুরী এসপি সহ মধ্যে প্রকল্প কার্য উপরে আলোচনা করলে এবং প্রকল্প কার্য কিভাবে চলিত সে আলোচনা করছে যেহেতু আগুক রথযাত্রা রয়েছে স্থান পূর্ব রয়েছে সেই এই প্রকল্প কার্যের কেমন সুধার আসবে এবং ভক্ত মানে কিভাবে সুরুখুরে মহাপ্রভু দর্শন করবে সেই মধ্যে আলোচনা করা হয়েছে এবং নিশ্চিত ভাবে যদি কহা আজ এই ঐতিহাসিক রায়কে নিয়ে সবু স্তরের অর্থাৎ সেবায়তী হুম বুদ্ধিজীবী হুম এবং পুরীর যদি কহা অনেক পরিচালনা কমিটির সদস্য হুম এবং এপটে মধ্যে কহা বিজেডির 5T সচিব এবং সাংগঠনিক সম্পাদক সমস্তে সুপ্রিম কোর্ট রায়কে এক ঐতিহাসিক রায় করেছেন এবং সবকিছু বিজয় কেবল জগন্নাথ যোগ হচ্ছে এবং প্রকল্প কার্য সে নিজেই করছেন এবং সেই করি করাই মোবিল অন্য কিছু নাই সেই জগন্নাথ কার্যকে সবু মহলর স্বাগত করা হচ্ছে এবং ভক্ত মানে মধ্যে অপেক্ষা করছেন এই প্রকল্প কার্য কেবে সরিব এবং আজ সেবায়ত মানে মধ্যে দাবি করছেন খুব শীঘ্র প্রকল্প কার্য সরু কারণ আগুক রথযাত্রা আসছে ভক্তময় পরিবেশে রথযাত্রা হব তেমন নিশ্চিত ভাবে গোটিয়ে প্রকার পুরী সহরে এই রায়কে নিয়ে সবু মহলর বেশ স্বাগত দেখা মিলছে এবং আজ মধ্যে সেই খুশিরে সেবায়ত মানে মধ্যে 5T সচিব এবং বিজেডির সাংগঠনিক সম্পাদক তথা বিধায়ক প্রণব প্রকাশ দাসকে মধ্যে স্বাগত করে সেমানকে মধ্যে পাচুড়ি নিয়েছিল এবং আজ যে মহাপ্রভুঙ্কু আশীর্বাদ নিয়েছেন এবং এই বিজয়কে নিয়ে মধ্যে সারা ওড়িশাবাসীঙ্ক পাই সে উৎসর্গ করছেন ধন্যবাদ অক্ষয় বর্তমানের সূচনা পাই পুরা বিজয়কে নিয়ে ওড়িশাবাসীঙ্কু উৎসর্গ করেছেন এবং মহাপ্রভুঙ্কু ইচ্ছারে হি এই সুপ্রিম রায় আসিছে সুপ্রিম কোর্টের তরফরু বলে মধ্যে প্রতিক্রিয়া প্রকাশ পাইছে।